চলো আজকে বানানো যাক মটরশুঁটির কচুরির সাথে নতুন আলুর দম। প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে 60 থেকে 70% সিদ্ধ করে নেবো নুন দিয়ে। সিদ্ধ হয়ে গেলে কড়াতে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেবো। ওই তেলেই গোটা জিরে আর পেঁয়াজ ও 1 চামচ নুন দিয়ে ভাজবো। পেঁয়াজটাই হালকা ব্রাউন কালার আসলে ওতে আদা রসুন বাটা দিয়ে তাতে 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি মির্চ দিয়ে কিছুক্ষণ ভাজার পর তাতে কেটে রাখা কাঁচা লঙ্কা আর মটরশুঁটি দিয়ে দেবো। দেন জল ঢেলে আলুগুলোকে 5 মিনিটের জন্য কষিয়ে নিলেই তৈরি বাঙালির অতি প্রিয় ছোট আলুর দম। এবার গরম গরম কচুরির সাথে খাও আর তার সাথে ভিডিওটাকে একটা লাইক করে দাও।